হ্যালো বন্ধুরা, পাঠস কিচেনে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আমার যদি ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি চাউমিনের পকোড়া রেসিপি। তো চলুন দেখে নিই আজকের এই রেসিপি। এর জন্য আমি কড়াইয়ে জল দিয়েছিলাম এবং এর মধ্যে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার আমি 2 প্যাকেট ছোট ছোট প্যাকেট চাউমিন আমি দিয়ে দিচ্ছি জলের মধ্যে। মিডিয়াম আঁচে আমি চাউমিনটা সেদ্ধ করে নেব 3 থেকে 4 মিনিটের মতো। এর মধ্যে আপনারা যদি চান তো চাউমিনটা ছোট ছোট টুকরো করেও নিতে পারেন। 3-4 মিনিট পর চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা ছেঁকে নেব। বড় ছাঁকনির সাহায্যে আমি চাউমিন থেকে জলটা ঝরিয়ে নিচ্ছি। ভালো করে চাউমিন থেকে আমি জল ঝরিয়ে নিলাম। এবার আমি চাউমিনটা আলাদা করে রেখে দেব। এবার আমি একটি পাত্রে 2 মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচনো, একটি ক্যাপসিকামের অর্ধেকটা কুচনো, একটি গাজরের অর্ধেকটা কুচনো এবং একটি টমেটো কুচনো, কিছুটা পরিমাণ ধনে পাতা, এখানে আমি হাফ কাপের মতো ইউজ করেছি, একটু সামান্য 4 থেকে 5টা রসুন কুচনো, একটু সামান্য আদা বাটা আর একটু 4 থেকে 5টা আমি কাঁচামরিচ দিলাম। এটা আমি একটু বাদাম দিলাম যেটা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। চাট মশলা দিলাম 2 চা চামচের মতো, 1 চামচ আমি কাশ্মীরি মরিচ দিলাম, 1 চামচ আমি লবণ দিলাম, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম আর হাফ চামচের মতো আমি চিলি ফ্লেক্স দিলাম। সব উপকরণ আমি ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি বাদাম দিয়েছি 2 থেকে 3 টেবিল চামচ আর বাকি সমস্ত মশলাগুলো আমি চা চামচের সাহায্যে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে আবার মেখে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 কাপ গুঁড়ি দিয়ে দিচ্ছি। আপনাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে আপনারা একটু কমও দিতে পারেন। গুঁড়িটা আর সমস্ত উপকরণগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। এবার আমি চাউমিনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আমি আতপ চালের গুঁড়ি ইউজ করেছি। সমস্ত উপকরণ ভালোভাবে মাখা হয়ে গেছে। আমার চাউমিন পকোড়া তৈরি করার জন্য উপকরণ রেডি হয়ে গেছে। ফ্রাইং প্যান আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে আমি 4 থেকে 5 টেবিল চামচ আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এলে আমি পকোড়াগুলো চ্যাপটা করে শেপ দিয়ে আমি এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আপনারা যদি বেশি তেল ইউজ করতে না চান তাহলে ফ্রাইং প্যানে এইভাবে ভেজে নিতে পারেন। আর যদি আপনারা বলেন যে না পুরো ভেজে করব, ছেঁকে তুলব, তাহলে আমি পরবর্তী সময়ে আপনাদেরকে দেখাচ্ছি কড়াইয়ে তেল নিয়ে আপনারা ভেজেও তুলে নিতে পারেন। এইভাবে আমি পকোড়াগুলো একটার পর একটা দিয়ে দিচ্ছি। তেল আমার গরম হয়ে এসেছে। মিডিয়াম আছে পকোড়াগুলো ভালো করে ভেজে নিচ্ছি। খুব হাই ফ্লেম দিলে কি হবে, বাইরেটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য মিডিয়াম আছে আপনারা এটা ভাজবেন। সমস্ত পকোড়াগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। দেখবেন পকোড়াগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে এবং ভালোভাবে ভাজা হয়ে গেছে, তখন আপনারা তেল ছড়িয়ে তুলে নেবেন। অন্যদিকে আমি একটি কড়াই গরম করতে দিয়েছিলাম। এর মধ্যে আমি 500 ml তেল দিয়েছি। এর মধ্যে আমি পকোড়াগুলো গোল গোল করে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এক্ষেত্রেও আপনারা আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন।
এক্ষেত্রেও সেম একইভাবে উল্টে পাল্টে আপনারা ভালো করে পকোড়াগুলো ভেজে নেবেন। যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন তুলে নেবেন। অনেকগুলি পকোড়া রেডি হয়ে গেছে, দেখুন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, সেগুলো আমি তুলে নিচ্ছি। একে একে সমস্ত পকোড়াগুলোই আমি তুলে নিচ্ছি। এইভাবে আপনারা ঘরোয়া পদ্ধতিতে চাউমিন পকোড়া বানান, দেখুন খুবই ভালো লাগবে খেতে এবং অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে।